আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিট টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি যে একটি ইন্ডাকশন কুকার কিভাবে মেরামত করতে হয়। এই ইন্ডাকশন কুকারটি যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেটি সম্পূর্ণ ডেড। যখন আমি এসি ইনপুট করছি তখন কোনো প্রকার কোনো কানেকশন আসছে না বা কোনো ডিসপ্লে আসছে না, কিছু হচ্ছে না, সম্পূর্ণ ডেড। তো চলুন খুলে দেখি আসলে এর প্রবলেম কি। প্রথমে আমি এর প্রবলেমগুলো ইনপুট থেকে আমি ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো সব কিছু কানেক্টরসগুলো আমি আনপ্লাগ করে নিচ্ছি। কয়েলের যে কানেকশনগুলো আছে সেগুলো আমি আনস্ক্রু করে খুলে নিচ্ছি। তো এইটা হচ্ছে মেন সার্কিট বোর্ড, যেটা থেকে সিপিইউ সব রকমের প্রোগ্রামে কাজ হয়। তো এবার আমি ইন্ডাকশন কুকারের যে মেন ইনপুট ওয়্যারস রয়েছে সেই তারটিকে আমি চেক করব। তো কন্টিনিউটি মোডে রেখে আমি প্রথমে তারটি চেক করছি। দেখুন যে নিউট্রালের তার সেটি ঠিক আছে। এবার লাইনের যে ওয়্যার সেটিও ঠিক আছে, কন্টিনিউটি দিচ্ছে। তো তারের টেস্টিং শেষ। এবার ইনপুটের পর যে প্রোটেকশনের দরকার হয় সেই প্রোটেকশনের জন্য একটি ফিউজ ব্যবহার করা হয় ইন্ডাকশন কুকারে। শুধু তো আমি সেই ফিউজটিকে চেক করব। এবার মিটারকে আবার কন্টিনিউটি মোডে রেখে ফিউজটিকে আবার চেক করব, যে দেখা যাক ফিউজটি ঠিক আছে কিনা বা ফিউজটি কেটে গেছে কিনা। তো দেখুন কোনো কন্টিনিউটি দিচ্ছে না। আমি আবার ট্রাই করছি, কোনো কন্টিনিউটি দিচ্ছে না। এর মানে হচ্ছে ফিউজটি ভেতর থেকে ডিসকানেক্টেড রয়েছে, ফিউজড হয়ে গিয়েছে। সেটা হাই ভোল্টেজের কারণে হতে পারে, হাই অ্যাম্পিয়ারের কারণে হতে পারে। প্রোটেকশন দেওয়ার জন্যই ফিউজ হয়ে গেছে। তো সাধারণত ফিউজড তখনই ফিউজ হয় যখন সেকেন্ডারি সাইডে আইজিবিটি বা রেকটিফায়ার কোনোভাবে শর্ট হয়ে যায়। তখন যখন হাই কারেন্ট ফ্লো হয় তখনই ফিউজ সেটি কেটে যায়। তো এবার আমি যে হিটসিং ছিল সেই হিটসিংটি আইজিবিটি এবং রেকটিফায়ার থেকে খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি রেকটিফায়ারটিকে টেস্ট করব মিটারে কন্টিনিউটি মোডে রেখে। তো ব্রিজ রেকটিফায়ার চেক করার সময় অবশ্যই মিটারটিকে আপনি ডায়োড মোডে করে নেবেন। তো এটি হচ্ছে রেকটিফায়ার, যেটি 4 পিনের রয়েছে। রেকটিফায়ারের কাজ হলো এসি থেকে ডিসি করা। তো আমার চ্যানেলের ইন্ডাকশন কুকারের প্লেলিস্টে রেকটিফায়ার কীভাবে চেক করবেন বা রেকটিফায়ার ডায়োড কীভাবে কাজ করে সেটির ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো দেখুন রেকটিফায়ারের একটি ডায়োড শর্ট, সম্পূর্ণ শর্ট, কিন্তু রেকটিফায়ারের আরেকটি ডায়োড এটিও শর্ট, নেগেটিভ সাইডের শর্ট, এবং পজিটিভ সাইডের ডায়োড ঠিক আছে। পজিটিভ সাইডের আরেকটি ডায়োড শর্ট, একটি একটি ডায়োড ঠিক আছে কিন্তু আরেকটি ডায়োড শর্ট পজিটিভ সাইডে। এবং দেখুন এই ডায়োডটি ঠিক আছে, কিন্তু এই ডায়োডটি পজিটিভ সাইডের শর্ট। সেমভাবে আমি নেগেটিভ সাইডের চেক করছি। তো দেখুন নেগেটিভ সাইডের এই ডায়োড শর্ট এবং নেগেটিভ সাইডের এই ডায়োডটি ভালো আছে, এটি ভালো আছে। মানে পজিটিভ সাইডের একটি ডায়োড শর্ট এবং নেগেটিভ সাইডের একটি ডায়োড শর্ট। এর মানে হচ্ছে পুরো রেকটিফায়ারটি সম্পূর্ণভাবে নষ্ট। এটি চেঞ্জ করতে হবে, এটি আর কাজ করবে না। তো আমি ভালোভাবে চেক করে নিচ্ছি। আমি কনফার্মেশন হওয়ার জন্য রেকটিফায়ারটি সম্পূর্ণভাবে খুলে নেব এক সময়। তো রেকটিফায়ারের পালা শেষ। এবার আমরা আইজিবিটি চেক করব, যে আইজিবিটি যেটি সুইচিং একটি মেশিন, সুইচিং ডিভাইস, সেই সুইচিং ডিভাইসটি ঠিক আছে কিনা সেটিও আউটসাইড থেকে আমরা এবার চেক করে নেব। তো আইজিবিটির গেট থেকে আমি রেড প্রপটি রাখবো, বাকি ইমিটার কালেক্টরগুলো চেক করব যে আসলে গেটের সাথে ইমিটার কালেক্টর শর্ট রয়েছে কিনা। গেটে যেহেতু পজিটিভ সাপ্লাই ইনপুট হয় সুইচিং ডিভাইস হিসেবে, সুইচিং ফ্রিকোয়েন্সি হিসেবে, সেহেতু আমি গেটে লাল প্রপটি ধরে দেখছি। তো দেখুন গেট টু কালেক্টর শর্ট এবং গেট টু ইমিটারও শর্ট এবং ইমিটার টু কালেক্টর শর্ট, সম্পূর্ণভাবে শর্ট।
আইজিবিটি কখনো শর্ট দেখাবে না, কোনো পিনে কখনো শর্ট শো করবে না বা 0 0 ওহম শো করবে না। সবসময় 100 থেকে 100 ওহমসের বেশি দেখাবে। এটি ভালো আইজিবিটি। তো আমরা প্রথমেই এই সার্কিট বোর্ডে পেয়েছি একটি ফিউজ নষ্ট, রেকটিফায়ার নষ্ট এবং আইজিবিটি নষ্ট। তো আমরা আইজিবিটি এবং রেকটিফায়ার খুলে নিয়েছি বাইরে থেকে ভালোভাবে পরীক্ষা করবার জন্য। তো দেখুন, এটি হচ্ছে রেকটিফায়ার, যেটির মাঝের দুইটি পিন হচ্ছে এসি কারেন্ট ইনপুট হয় এবং রেকটিফাই হয়ে সর্বশেষ বামের প্রান্তটি পজিটিভ হিসেবে আউটপুট হয় এবং ডানেরটি নেগেটিভ হিসেবে আউটপুট হয়। তো বাইরে থেকে এবার আমরা কনফার্মেশন হওয়ার জন্য আবার চেক করব রেকটিফায়ারটি। তো দেখুন, রেকটিফায়ারের পজিটিভ সাইডের প্রথম ডায়োড আমি চেক করছি। পজিটিভ সাইডের প্রথম ডায়োড আমি আবার চেক করছি। দেখুন, এই ডায়োডটি ঠিক আছে, কিন্তু পজিটিভ সাইডের সেকেন্ড ডায়োডটি শর্ট, 0 0 ওহম শো করছে। সেম দেখুন, কন্টিনিউটি মোড দেওয়ার সময় বিপ দিচ্ছে। সেম অনুরূপ আমি নেগেটিভ সাইডেরও ডায়োডগুলো চেক করে নেব রেকটিফায়ারের। এবার চলে আসছি নেগেটিভ সাইডে। তো নেগেটিভ সাইডের একটি ডায়োড শর্ট এবং নেগেটিভ সাইডের আরেকটি ডায়োড ভালো রয়েছে। মানে সার্কিটে আমরা যেরকম প্রবলেম দেখেছিলাম বাইরে থেকে ঠিক সেমই প্রবলেম, রেকটিফায়ার সম্পূর্ণভাবে নষ্ট, আইজিবিটিও সেম প্রবলেম। তবুও এবার কনফার্মেশনের জন্য আমরা আবার চেক করে নেব। দেখুন, আইজিবিটিতেও কন্টিনিউটি দিচ্ছে, 0.16 ওহমস দেখাচ্ছে। পয়েন্ট দেখুন, কন্টিনিউটি দিচ্ছে, আইজিবিটিও সম্পূর্ণভাবে শর্ট। তো এবার আমার হাতে আছে একটি নতুন আইজিবিটি এবং নতুন রেকটিফায়ার। আইজিবিটিটি পুরনো কিন্তু অরিজিনাল, পুরনো ইন্ডাকশন কুকার থেকে নেওয়া। এগুলো অরিজিনাল, কারণ বাজারে যে নতুনগুলো কিনতে পাওয়া যায় সেগুলো চাইনিজ নর্মাল থাকে। সেগুলো লাগানোর ফলে হাই অ্যাম্পের যখন কারেন্ট ফ্লো হয় তখন সেই আইজিবিটি নষ্ট হয়ে যায়। তার চাইতে পুরনো যে ইন্ডাকশন কুকারের আইজিবিটি আছে সেগুলো সবচাইতে ভালো, সেইগুলোই ব্যবহার করা হয়। তো আমিও সেইগুলো ব্যবহার করছি। তো ফিউজটিকে প্রথমে আমরা উঠিয়ে নেব এবং এবার আইজিবিটি এবং রেকটিফায়ার দুটো লাগিয়ে নেব। দেখুন, আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর আমরা থার্মাল পেস্ট দিয়ে দেবো আইজিবিটি এবং রেকটিফায়ারের উপর, যেন যখন ইন্ডাকশন কুকার কাজ করে তখন আইজিবিটি এবং রেকটিফায়ার এই মেশিন দুটোতে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং সে তাপকে রিলিজ করবার জন্য হিটসিং ব্যবহার করা হয় অ্যালুমিনিয়ামের। আর সেই হিটসিং এবং আইজিবিটি রেকটিফায়ারের মাঝামাঝিতে আমরা হিটসিং কেমিক্যাল লাগিয়ে নেব। লাগানো কমপ্লিট এবং এবার আইজিবিটি এবং রেকটিফায়ারের কানেক্টরস লাইনগুলোতে আমি ভালোভাবে সোল্ডারিং করে দেব। আইজিবিটি এবং রেকটিফায়ার সব কিছু আমরা লাগিয়ে ভালোভাবে সোল্ডার করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এবার আসছি ফিউজের পালায়। তো ফিউজটিকে সরিয়ে আমরা একটি তামার জাম্পার ব্যবহার করেছি, যে জাম্পারটি 5 থেকে 10 অ্যাম্পিয়ার পর্যন্ত ফ্লো করতে পারবে কারেন্ট। সেরকম সক্ষমতা সমূহ একটি জাম্পার আমরা লাগিয়ে দিয়েছি ফিউজের জায়গায়। তো সার্কিট আপাতত কমপ্লিট। এবার আমরা মাল্টিমিটার দিয়ে টেস্ট করে দেব সোজা ডিসি পয়েন্টে, যে এখানে 300, দেখুন 310 ভোল্ট আসছে, প্রায় 300 ভোল্ট প্লাস ডিসি, যেটি মেইন ফিল্টার ক্যাপাসিটরের ওখানেই
আপনি এই ভোল্টটি পাবেন। তো আমি ওই ভোল্টটিকে মেপেছি। তো আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার প্যানেলটিকে যখন ইন্ডাকশন কুকারকে সম্পূর্ণভাবে যখন আমি ফিটিং করে নিয়েছিলাম, সেন্সর, কয়েল এবং স্ক্রুগুলো লাগিয়ে নিয়েছিলাম, সম্পূর্ণভাবে ফিটিং করার পরও দেখছি যে ডিসপ্লে প্যানেলে E2 লেখা উঠছে, মানে ইরর 2 লেখা উঠছে। এখানে অন অন করার সময় প্রপেলার ঘুরছে, কিন্তু রান্না হওয়ার কোনো প্রসেস চলছে না বা ইন্ডাকশন কারেন্ট তৈরি হচ্ছে না, E2 উঠে থাকছে। তো ফিটিং করার পর এটি আমি প্রবলেম দেখলাম। তো আমি আবারও খুলেছি। ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে গেছে, সেহেতু আমি এই ভিডিওতে আর দেখাচ্ছি না। পরবর্তী ভিডিওতে নিয়ে আমি E2 এর প্রবলেম নিয়ে হাজির হব এবং কিভাবে রিপেয়ার করতে হয় সেটি দেখাবো। তো ভালো থাকুন, ধন্যবাদ।